নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন বাঙালির কণ্ঠস্বর এনকে বাংলা। আমি প্রবীর বিশ্বাস, স্বাগত জানাই আপনাদের। আমরা এই গত 10 বছরে একটা পরিসংখ্যান দেখছিলাম ভারতীয় রেলের। ভারতীয় রেল কত উন্নতি করেছে, ভারতের কত শহরে সেই কবে কলকাতায় মেট্রো চালু হয়েছিল, দেশের একমাত্র মেট্রো। তারপরে দেশের বিভিন্ন শহরে মেট্রো চালু হয়েছে, কোথাও কাজ চলছে। বড় গর্বের বিষয়। ভারতীয় রেল বন্দে ভারত নামে একটা বিশেষ ট্রেন চালু করেছেন, যার প্রথম দিকে সবকটা ট্রেনের উদ্বোধন করছিলেন প্রধানমন্ত্রী। এখন জানি না কেন তা আর করেন না, কিন্তু উদ্বোধন হচ্ছে, রেল চালু হয়েছে বন্দে ভারত। স্টেশনগুলো ঝাঁ চকচকে হতে শুরু করেছে। সব ঠিক আছে, কিন্তু রেলের অ্যাক্সিডেন্টকে কমানো যায়নি। কেন জানেন? এটা হচ্ছে রেলের আভ্যন্তরীণ একটা গাফিলতি যেমন আছে, তেমনি আছে কর্মীর অভাব। অসংখ্য শূন্য পদ, কয়েক লক্ষ শূন্য পদ খালি পড়ে রয়েছে রেলে। ড্রাইভারদেরকে দিয়ে দ্বিগুণ ডিউটি করানো হচ্ছে। একটা মানুষ 8 ঘন্টার বেশি কাজ করতে পারেন না, তাদেরকে দিয়ে 14 ঘন্টা 12 ঘন্টা যদি ডিউটি করানো যায়, ক্লান্তি আসবেই। এবং ক্লান্তি আসলে, ড্রাইভারের মতন লোকের ক্লান্তি আসলে, সেটা তো প্যাসেঞ্জারদের পক্ষেও একটা ভয়ানক বিপজ্জনক ব্যাপার। রেলে নিয়োগ হচ্ছে না। লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা নিয়োগের জন্য বসে আছে, যাদের সবকিছু হয়ে গিয়েছে, তারপরেও তাদের নিয়োগ হচ্ছে না। পশ্চিমবাংলায় নিয়োগ নিয়ে ধর্ণা দিচ্ছেন ছেলেমেয়েরা, আর যেসব ছেলেমেয়েরা রেলের চাকরি পাবেন বলে বসে আছেন সবকিছু তৈরি করে, তাদের কথা তো কেউ বলছেন না, তাদের জন্য তো কেউ ভাবছেন না। কারণ আমি জানি না, কারণ রেলের অসংখ্য ছেলে মেয়ে তারা বসে আছে। আমার সাথে বেশ কিছু ছেলে মেয়ে যোগাযোগ করেছেন, তাদের সাথে হয়তো আগামী দিনে আমরা বসবো। দু একজনকে আমাদের স্টুডিওতে এনেও তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, কথা বলিয়ে দেবো, তাদের যন্ত্রণার কথা আপনারা বুঝতে পারবেন। খুব শিগগিরই হয়তো এটা করব। কিন্তু রেলে এই যে নিয়োগ হচ্ছে না, যার ফলে ওয়ার্কলোড বাড়ছে এক একজন কর্মচারী। রিটায়ার পর রিটায়ার হয়ে যাচ্ছে, নতুন কোনো নিয়োগ নেই। কত বছর ধরে রেলে চাকরি হয় না আপনি ভাবতে পারছেন? যারা চাকরি পরীক্ষার্থী তারা জানেন যে রেল নিয়োগ করছে না, এবং রেল নিয়োগ না করার ফলে বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। যন্ত্রাংশের মান কমে যাচ্ছে, চীন থেকে যন্ত্রাংশ আনা হচ্ছে। এই সব মিলিয়ে একটা নরক গুলজার হয়ে আছে ভারতীয় রেল। হয়তো প্রফিট করছে, আগে হয়তো ভারতীয় রেল প্রফিট করতো না, কিন্তু আমরা প্রফিটের জন্য ভারতীয় রেল কি, আমরা কি এটা জানি যে ভারতীয় রেল এখানে ব্যবসা করতে এসছে? এর তো পরিষেবা দেওয়া। ভারতীয় রেলকে বলা হয় ভারতের লাইফ লাইন, কারণ ভারতের অধিকাংশ মানুষ রেলের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করেন। এটা মানুষকে পরিষেবা দেওয়া, মানুষের কাছ থেকে প্রফিট তুলে নিয়ে যাওয়ার জায়গা নয় রেল। আমি বলছি না ভর্তুকিও দেওয়া হোক, কিন্তু নো প্রফিট নো লস করে যদি আরো কিছু কর্মচারীকে নিয়োগ করা যায়, রেল নিরাপত্তা যদি বাড়ে, সে তো মানুষেরই নিরাপত্তা বাড়বে। এই কদিন আগে দেখলেন উড়িষ্যায় একটা বিরাট দুর্ঘটনা ঘটে গেল। কি হলো, কার দেশে হলো, কেউ জানে না, কিচ্ছু জানি না আমরা। মাঝখান থেকে রাজনীতি হলো, ঘন্টার পর ঘন্টা চ্যানেলে আলোচনা হলো, তারপর সব চুপচাপ। আবার এরকম একটা দুর্ঘটনা হবে, আমরা কিছুদিন হইচই করব, আবার চুপচাপ হয়ে যাব। এভাবেই কি চলবে ভারতীয় রেল? এভাবেই কি চলা উচিত ভারতীয় রেল? দুর্ঘটনা আগেও ঘটতো, কিন্তু এখন অনেক নতুন নতুন আধুনিক যন্ত্রাংশ বেরিয়ে গিয়েছে। অ্যান্টি কলিশন ডিভাইস বলে একটি ডিভাইস তৈরি করেছেন এক বাঙালি ভদ্রলোক, সেটা সারা বিশ্বে সমাদৃত হয়েছে, ভারতীয় রেল ব্যবহার করছে না। কেন? কেন করা হচ্ছে না? এগুলোর উত্তর নেই, এর উত্তর কেউ দেয় না। খালি ভারতীয় রেল প্রফিট করছে, 100 টাকা খরচ করলে কত বেশি টাকা রোজগার হচ্ছে তার গোনাগুনতি করা হচ্ছে। নিয়োগের কি হলো? যেখানে সর্বোচ্চ নিয়োগ হতো মিলিটারির পরে, সেই নিয়োগ বন্ধ হয়ে গেছে বছরের পর বছর। আপনি রেল ওভারব্রিজ গুলোর দিকে তাকিয়ে দেখুন, প্রত্যেকটি রেল ওভারব্রিজ খানাখন্দে ভরা। দুধারে হয়তো ভালো, কিন্তু ঠিক রেল যেটুকু অংশে আছে সেইটুকু জায়গা খানাখন্দে ভরা। রেলের আন্ডারপাস গুলো দেখুন, রাস্তার এপাশ ওপাশ সব ভালো, আন্ডারপাসটা এবড়ো খেবড়ো, জলময় কাদাময় ইত্যাদি। কারণ কি? রেল উদাসীন। রেল কোয়ার্টার্স গুলো দেখুন, যেখানে যেখানে রেল কোয়ার্টার্স আছে সেখানে তাকিয়ে দেখুন কি অবস্থা, জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে কোয়ার্টার্স গুলো। যে কোনো সময় যে কোনো কোয়ার্টার ভেঙে পড়তে পারে। রেলের কোনো হেলদোল নেই। ভারতীয় রেল এখন শুধু প্রফিট কামানোর একটা জায়গা হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় রেল তো বিক্রি করে দেওয়া হচ্ছে, বিভিন্ন স্টেশন তো বিক্রি করে দেওয়া হচ্ছে, ছেড়ে দিন। পরিষেবা ভালো করা হচ্ছে এবং মানুষের কাছ থেকে দামি টিকিট নেওয়া হচ্ছে, বেশি পয়সা নেওয়া হচ্ছে, সবই মেনে নিলাম, কিন্তু এটাকে কি করে মেনে নিই
যে রেলের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা যোগ্য হয়েও চুপ করে বসে আছে, তাদের নিয়োগ হচ্ছে না। এই জিনিসটার কতদিন চলবে? ভারতীয় রেল এখন শুধু চলছে প্রফিট কিভাবে আসবে তার উপর। রেলমন্ত্রীর একটাই কাজ, তিনি কত প্রফিট তুলে আনছেন, কত টাকা রোজগার করে আনছেন। রেলমন্ত্রীর কাজ কিন্তু এটা দেখছেন না যে কত মানুষকে আরো বেশি পরিষেবা দেওয়া যাচ্ছে। বন্দে ভারত ট্রেনটা ভালো ট্রেন, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু সেই ট্রেনে চাপার থেকে নন এসি কম্পার্টমেন্টে স্লিপার ক্লাসে যাওয়ার লোক অনেক বেশি। তাদের কথা রেল ভাবছে না। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ স্লিপার ক্লাসে যাতায়াত করি, আমাদের কথা রেল ভাবছে না। ঘটনাচক্রে কয়েক মাস আগে আমি দিল্লি গিয়েছিলাম রাজধানী এক্সপ্রেসে করে। রাজধানী এক্সপ্রেসের যে ক্লাস, সেকেন্ড ক্লাস, সেই ক্লাসটাকে মানে ফোর্থ ক্লাস ফিফথ ক্লাস বললেও কম বলা হয়। যে কোনো সাধারণ ট্রেনের যে এসি কোচ তার থেকেও খারাপ। আমি নিজে সচক্ষে দেখে এসেছি। এই রকম তো অবস্থা। পরিষেবা বিহীনভাবে চলছে রেল। রেল চলছে শুধু মুনাফার লোভে। মানুষের কি হবে? জানমালের কি হবে? যে মানুষগুলো যাতায়াত করছেন রেলে, তাদের নিরাপত্তার কি হবে? যে ছেলে মেয়েগুলো চাকরি পাবে বলে আশায় বসে আছে, পরীক্ষা টরীক্ষা দিয়ে রেজাল্ট বেরিয়ে গেছে, নিয়োগ হচ্ছে না, তাদের কি হবে? আমরা প্রশ্ন রেখে গেলাম। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।